Assalamu alaikum warahmatullah. Welcome to Rohingya Online Education. I jogo bishi important video lere haz kori. To onora zimmoille fotik go Rohingya hase video iba fonsai don. Je for te arjonore fonsai diba. Toi fonsai diba layak doiti gile sayar jodi fonsai dibar hindele ami ke bujod doiti gile share kore diba de. Onora to jodi nijor community re nijor society re bodolito mone hod doiti gile video iba hamaka share koriyo. To aj je topic holle fanad de shura. আর রোহিঙ্গা কেমন মাঝে হদুম মানুষ আছে হদুম মানুষের সুরাহার হদুম মানুষের ফানহার আর বেগিন টিয়া দলাগরি হদুন অর আর টিয়াহীন যদি অন্য জাহাজ ইস্তেমাল করতাম বলি কি গরি ভাবতাম হদ্দ জিনিস আনারা রাজ্য চাইম তো আরা ফলে শুরুর মাঝে রোহিঙ্গা ক্যাম্পর মাঝে গণামতাফেক 1.1 মিলিয়ন 11 লাখ মানুষ আছে বাংলাদেশের ক্যাম্পল্লা বলে হইদ নজ ফানাদ জুড়া যেদুন হাইদুল্লাহ হতায়ান 11 লাখ বাংলাদেশের মধ্যে 11 লাখ রোহিঙ্গা আছে ফুরাঙ্কার মধ্যে 9 ক্যাম্প মিলিয়ারে হেডে ভিতরে সুড়াহাদে 1.5 লাখ অথবা 1,60,000 ধরো আরও বেশি হইতে পারে আরাদ আছে গোয়া এভারেজ মারি দেওয়া হেডে কেসুয়ে 500 হা আর কেসুয়ে 1 ভাগি থা দিয়া আছে আর কেসুয়ে 2 ভাগি থা দে আছে আর হদুনত আছে বাতে হাদে আছে ফরক আছে হেডে ভিতরে আরাহে দুন নদরি 1,60,000 আনি গরি সুড়া হাতে মানুষ ধরি তারপরে 11 লাখের ভিতরে 1,60,000 সুড়া হাইব দিয়ান তোমার তো দিলত নয় আর বেশি হইতে পারে তারপরে ফান হাইব দে 2,60,000 ফান হাইব দে 2,60,000 মানুষ ধরি 11 লাখ মানুষ যদি ফানতে বেজে ফাতে হা গরম মাদে ইবা লিগেল হেন গয়ারে মানে বিয়ারাম না হেন গয়ারে হাবিলে দেব কিন্তু সুড়া মারিও লেখি দিয়া আছে সুড়া হাইলে আছে ইন্দিলা হতি হবো smoking is injurious to health বলে লেখা আছে বা ফান হাত দইতে গেলে যেবার টুবাকু জরদা আছে আমাদের টুবাকু causes painful death টুবাকু জরদা ইবেদ আছে বেশি খতরনাক মত গরিত ফারেন কয়ারে লেখা আছে হেডিও তারপরে আরা ফরি জানিলিও দে ইগনোর করে হাবিলে ওয়াই না মত মারি ফারে দে বানা আল্লাহর তোয়াক্কুল করে দিবা তো জেনেব কারা হে দূর শিক্ষা ডিপলি ন যায় তো 2,60,000 মানুষ ফানহা বাদে 1,60,000 মানুষে সুড়াহা ফলে শুরুতে ফানর ইকা দেয় 2,60,000 মানুষে ফানহা ফান এদিন মাঝে হকিলির দৌড়ে হাইব 5 কিলি এভারেজ দৌড়ি দিয়া 5 কিলি হাইব ধর 5 কিলি ফান 1 কিলি হটিয়ান ধরে 5 টিয়া 5 কিলি ফানত থদুন আসে 65 টিয়া 65 টিয়ারে 2,60,000 মানুষে প্রত্যেকদিন 2,60,000 মানে 2,60,000 মানুষে প্রত্যেকদিন 65 টিয়ার ধরে টিয়া হসা করে হিন্দু রইলে হদুনাইয়ের টিয়া দেবে বেগিনে হাইট 5 লাখ আর 2,60,000 মানুষে প্রত্যেকদিন 65 টিয়ার ধরে টিয়া হসা করলে একদিনের মাঝে ফানহানার মাঝে 2,60,000 মানুষের তো টিয়া হসা দে হাইট 5 লাখ বাংলা টিয়া হাইট 5 লাখ হদুন হাইট 5 লাখ তারপরে সুড়াহাদে হদুনে 1,60,000 মানুষে যদি সুড়াহাত দইতে গেলে অজ্ঞ সুড়া 5 টিয়ার ধরে হলে 3 ধরে সুড়াহা ধরে একজনের 3 ধরে সুড়া হলে 15 টিয়া একজনের 15 টিয়ার ধরে টিয়া হসা করে 1,60,000 মানুষে হসা করে কিন্তু হইলে 1,60,000 মানুষের যদি 15 টিয়া লয়ারে হিসাব করে দইতে গেলে মরকদের দইতে গেলে 24 লাখ টিয়া আয়ে 24 লাখ টিয়া বাদে ফয়লা হুদুম ভাই ফানম মাদে হাইট 5 লাখ এটা 24 লাখ হাইট 5 লাখ 24 লাখ লয়ারে ফঙ্গরিলে হিসাব করিলে আয়ে দে 89 লাখ আয়ে দে 89 লাখ 90 লাখ হাসে মোটামুটি 1 বিলিয়ন পর্যন্ত আর বাংলা টিয়ারে টিয়া হসা করি আমেরিকার ডলার দইতে গেলে 1,01,000 ওরে ডলার আইব 1,01,000 আমেরিকার ডলার আর রোহিঙ্গা ক্যাম্পের মাঝে ফানাদ সুড়া হাম্মাদে হস্তা করি বাংলা টিয়া 90 লাখ বাংলা টিয়া 90 লাখ টিয়া পর্যন্ত আর ফানাদ দে সুড়া হাম্মাদে হস্তা করি ইয়া বা ফোনরা 90 লাখ টিয়া ইবা একদিনে মার হস্তা করি দে এক বছর মারলে হদুনাই হদিয়ান আনলিমিটেড গণার দানাই এক মাসের মাঝে আর হাফতার মাঝে হদ দইতে গেলেই গণার দানাই উনি বললা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন হদ দে ট্রিলিয়নের ওরে যাইবে গই যদি আরা এক বছরের দে এক মাসের কিনোর হিসাব করে দইতে গেলে একদিনের মাঝে 90 লাখ টিয়া ফানাদ দে সুড়া হানার মাঝে আর রোহিঙ্গা ক্যাম্পের মাঝে হস্তা করির আরও বেশ ইহা তোকে 1 বিলিয়ন হইতে পারে বিলিয়ন 1 বিলিয়ন হইতে পারে 90 লাখ হইলে 9 মিলিয়ন
9 মিলিয়ন টিয়া বাংলা টিয়া আর রোহিঙ্গা ক্যাম্পের মাঝে আর ফানত দে সুড়া হানার মাঝে হস্তা করির হেডে আই আর সম্বরি দর্জি দে হদুনে ফান 10 কিলো হারিয়ে আছে সুড়া হদুনে 2 হারিয়ে আছে তারপরে আর প্রতি গড়াইনাদা আছে ফান 5 কিলোর ধরে মাঝি আর 2,60,000 মানজল্লা 1,60,000 মানজল্লা আছে গড়াইনা সুড়া মাঝি দে 3 ধরে কেসুয়ে গুহা দিয়ে তাই পারে উতার তু যায় এটা বং অবদিরিয়া তো মোটামুটি আরা দূরত বাফিলে 90 লাখ 9 মিলিয়ন পর্যন্ত যদি টিয়ারা ফানম দে সুড়া মাঝে হস্তা করি দইতে গেলে আর যদি 90 লাখ কি সুড়া হাতে টিয়া হিবারে সুড়া মেসাল একদিনের মাঝে 500 হাই 5 কিলো হাই তো টিয়া এবার যদি এদিকে জমা করি আর যদি আর রাখি দিয়ে দিলে আর ফোয়াইন ধরে ভালা এলম দি ফেজুম ভাল্লা আর 90 লাখ দিন হন আটটা টিয়া ন টিয়া ইম বেগিনের যদি আর মুদা করি যদি বাজেট বানাইতে চাই দিলে 70 বাজেট হইব আর যদি কলস দিতে চাই দিতে গেলে কলসের দিনে পারিম আর একদিনের মারে 90 লাখ দে এক মাসের মাঝে 90 লাখ 30 দিনের মাঝে 90 লাখ আয়ের বেগিনের যদি আর জমা করি আর যদি একখান স্কুল একখান মদরাসা একখান বালা তালিম দে দিলা কলেজ হনকান বানাই থাম বলি না পাইতাম আর নিজের হসুরি দিয়ে আর ফান্না করি না পারি রিক্কা করি না পারি সুড়া খাই ফেলাই ফান হানা মারে রিয়া হস্তা করি ফেলি পারির বাপ আই হই পারি সুড়া হানা হদিয়ান ফান হানা হদিয়ান ফালন আসান হাম ন ইয়ান দাসে ইজি ন কেলা এডিক্টেড গিয়ে করে তো লাইন ফালাইতি আসান ন তারপরেও তুই ইনসান ফলে শুরু তোমার বাহি পারে তুই ইনসান হদি নে প্রত্যেকখানে গড়ি না পারে তখন হাম নাই দুনিয়ার মাঝে লোয়ারে হাওয়ারেরও চলা দিবে ইনসান সানত দেশের মাঝে উঠে দিবে ইনসান হাইওয়ান ন এটা ইনসানে চাইলে বেগিন পারে ফান আজ্জা ধরা ফানত দে সুড়া হানা অনরার গিন অনরা এরাদা করে ফিল দে আজ্জাতু ধরা আই ফান হানা সমাই ফিলাইম করে ফেলাই দিনা ভারিবা করে ফেলাই দিবা দিয়া নাই একসেপ্ট নকরি আই হাইলে আইও না ভাজ্যুমি আনত ফানত দে সুড়া হানা এডিক্টেড গিয়ে গই দিতে লাগান তোমার হেবিট গিয়ে দিতে তুমি আনরে টোটালি ফেলাই না হারিবা মেসাল তুমি ফান একদিন আমার 5 কিলো হওয়া ধর 5 কিলি তো আর দিন 4 কিলি করে ফেলাইবা আর দিন 3 কিলি আর দিন 2 কিলি আর দিন 1 কিলি তারপরে এবে আস্তে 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 একবার কমপ্লিটলি যাইব গই সুড়া হ তুমি ধরো একদিনতে বুরুস আর দিন আধা বুরুস হাইবা আর দিন 3 হাইবা আর দিন 2 হাইবা আর দিন 1 হাইবা আর দিন একবারে ফরা ফিলাইবা একবারে যোগ্যই তো আর ঠিয়াইবার যদি সুড়া দেফান ঠিয়াইবার সেভিং করি আর যদি আর খান বালা মকসদ লৈ হাম গইতো চাইরিং গলে হদ্দুর পর্যন্ত গড়ি ফারিম দিয়া ননরা বাপ বিল্ডিং কলেজ বিল্ডিং ওলা কলেজ বানানে হয় আর রোহিঙ্গা ফুয়াইন দিনে ফান্না ফরিনা ফারিতার আল্লাহ তই আর তো 5 জনে হা ধর সদুনের গড়ত তো 3 জনে হা সদুনের তো 5 জনে আর কেসতো নাহা তো আর গড়ত তো টিয়া জিন হসা করে ফানার দে শুনাম মাদে হি নগুয়া বানা 1 মাসত ফান নাহায়ারে টিয়া গিন সেভ করে সজা সদুন টিয়াও দে 1 মাসের মাদে তোমার গরম মাদে ফানার দে শুনা হদে টিয়া হিন দাসে সেভ কালেক্ট করি আর গো সজা টিয়া সদুনও দে 1 মাসের মাদে আর সদুন টিয়া ফানার মাদে হসা করে দিয়ান তুই অথাইবা 90 লাখ টিয়া যদি আর ফানার দে শুনাম মাদে টিয়া হস্তা করে দইতে গিলে তো বাবু আজ্জা আর রোহিঙ্গা কম হদ্দুর ফিসা পড়ে গিয়ে এলামম মাদে যদি আর এলামম মাদে টিয়াই হস্তা করতাম বলি হদ্দুর যাইতাম বেহাদার মাদে হস্তা করির কোম্পানি পুঁজতে লেগে দিয়ে সুড়া হাইলে দেওয়া দিলা খতরনাক ক্যান্সারও ফান হাইলেন দিলা টুবাক্কু জরদা দিবা দিবা হাইলেন দিল তারপরেও আর জানি শুনি হাইরতিয়ানদালা আর মেসেজ হইল বাইনক কল মর বাবুক কল মর মা কল দেদুনে সুড়া হ দেদুনে ফান হ আজ্জা ধরা এরদা করে ফিল দে আস্তে আস্তে আই সুড়া হানা ফালা দি ফেলাইম খেলা অনরা কিন্তু অনরা নিজে ভাবিস ইয়ান বুড়া হাম দিয়ে অনরা হয়েও পার তারপরেও হেবিট হয়ে গিয়ে লাফালাই না ভারত দে চাইলে ফারিবা ইনসান হামাকা ফারিবা হতল্লা মর বাই আইনা কল মর বাজি কল অনরা সুড়া হানা মেহরবানি করি সুড়া হানা আস্তে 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 ফালাই দি ফিল এ দুন টিয়া হস্তা দিন জানিলে আফসোস লাগে তো 90 লাখ টিয়া আমেরিকার ডলার $1 লাখ রোরে মানা ফান হানাত দে সুড়া হানাত খেন আফসোসর হতা তো মোর বাজি কল অনরা বেশি কোশিশ কর
কোশিশ করলে হামাকা পারে হনক কথা ইম্পসিবল নাই হনক কথা না মুমকিন দেখিন দিলা না ইনসান আল্লাহ মুমকিন তো ভিডিও বা প্রত্যেকজনের হেডে শেয়ার করিবা বলে আশা করমর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ